ট্রাভেল প্রাইম সুন্দরবন ব্লক 17। আজকে আমি যাচ্ছি ওই দূরে, সামনে একটা নৌকা দেখা যাচ্ছে, ওখানে কিছু জ্যান্ত মাছ ওরা বললো উঠেছে, সেই জ্যান্ত মাছগুলোকে আনার জন্য। একটু দূরের দিকে রয়েছে নৌকাটা, একটু দূরের দিকে। এটা হচ্ছে একদম সুন্দরবনের লাস্ট, মানে একদম শেষ। এখানে এরপরে আর কোনো সুন্দরবন নেই। প্রচণ্ড পরিমাণে কাদা, পা পুরো কাদার মধ্যে ঢুকে যাচ্ছে, খুবই কষ্টকর জায়গাটা। আর তলায় নিচে রয়েছে শ্বাসমূলগুলো, গাছের যে শ্বাসমূলগুলো, ওগুলো একটু পায়ে পায়ে লাগছে। খুব মজাও পাচ্ছি, খুব দারুণ লাগছে। দেখা যাক কী মাছ আছে, সেখানে গিয়ে দেখা যাক।